আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ট্রাস্ট থেকে তেল নিলাম মাত্র। তো আজকে যাচ্ছি ধামরাই। আজকে রাস্তা শুক্রবার দেখে রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, তো বলা যায় না সামনে কেমন থাকে। তো আমি যেটা বলছিলাম যে তেল নিলাম ট্রাস্ট থেকে। আমি ঢাকায় তেল নেই দুইটা পাম্প থেকে, একটা হলো ট্রাস্ট আর একটা পরিবার, যেটা কন্টিনেন্টাল হোটেলের সামনে। যেতে যেতে কথা হবে অনেক। এই রোডটা আমার খুবই ফেভারিট রোড। তবে বাণিজ্য মেলা যখন হয় রোডটা খুব জ্যাম থাকে। রোডটা অনেক স্ট্রেট রোড, প্লেন, গাড়ি চালানোর জন্য ভালো লাগে। এই রোডটা আমার খুবই ফেভারিট রোড। এটা সাভারের রোড। সাভার রোডটা, এই রোডে একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা আমি দেখেছিলাম। তো এক বৃদ্ধ লোকের মাথা ফেটে গেছিল, তাকে আমি পরে বাইকের পেছনে করে নিয়ে হসপিটাল নিয়ে গেছি। এদিকে রাস্তা একটু জ্যাম, যার ফলে আমাকে নিচে নেমে যেতে হচ্ছে। প্রচুর জ্যাম। অ্যাকচুয়ালি রাস্তার ওই সাইড ফাঁকাই, কিন্তু ওই বাসগুলো যাত্রী ওঠানামা করার ফলে রাস্তাগুলো এমন এমন জায়গায় দাঁড়া করে রাস্তায় যাত্রী ওঠানামা করায়, যার ফলে প্রচুর জ্যাম পড়ে যায় রাস্তায়। তো যাই হোক, যেতে যেতে মাঝে মাঝে কথা হবে, টুকটাক কথা বলবো। এখন এনাম মেডিকেল কলেজের রোডে সিটির ভিতরের দিকে যাব। এনাম মেডিকেল কলেজের এই রুট দিয়েই ধামরাই যাব। ধামরাই ব্রিজ দিয়ে পার হব, কি বলে, সাভার উপজেলা হয়ে। এদিকেও প্রচুর জ্যাম ব্রিজের সামনে, মানে বলা যায় না আধা ঘন্টা হলো এভাবেই দাঁড়িয়ে আছি। ট্রাকগুলো বাম ডান পাশে স্ট্যান্ড করে রাখছে, তারপরে আবার ওই দিক থেকে ট্রাক আসছে বিশাল বিশাল, যার ফলে প্রচুর জ্যাম হয়ে যাচ্ছে রাস্তায়। আর এদিকে একটা যে ব্যাপার প্রচুর খেয়াল একটা ব্যাপার খেয়াল করছি, সেটা হলো লোকজন বেশিরভাগ মোটর সাইকেলে মুভ করে। এদিকে সম্ভবত ভাড়ায় চালিত প্রচুর মোটর সাইকেল আছে এই রুটে চলাচল করে। ধামরাইয়ের এই দিককার রাস্তাটাও অতটা ভালো না, প্রচুর ভাঙাচোরা রাস্তা, তার মধ্যে বাইক চালাতে হচ্ছে। আমরা সম্ভবত কাছাকাছি চলে আসছি যে জায়গায় যাব। আমার কাজ হলো একটা ওয়েদার স্টেশন ওখানে বসানোর কথা, তো ওই জন্যই আসা। তো এগ্রিকালচারাল ফিল্ডে ওয়েদার স্টেশনটা বসাবো, তো বসিয়ে কাজ শেষ করে চলে আসব। তো এদিকের কিছু এগ্রিকালচারাল ফিল্ডের ভিউ দেখাবো আপনাদের, যদি সুযোগ হয়। তো আজকে এ পর্যন্তই, আমার কাজ শেষ। এখন ঢাকার দিকে চলে যাব, আর ধামরায় কোনো কাজ নেই আপাতত। তো গাইজ, সবাই ভালো থাকবেন, বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সবাইকে যেটা বলছি, সেফলি বাইক ড্রাইভ করবেন, অবশ্যই সেফটি গার্ড ইউজ করবেন, হেলমেট তো মাস্ট ইউজ করবেনই। ওকে, টাটা, বাই বাই।